আজকে তোমাদের টপিক ক্লাস 7-এর লেসন 1 ইংরাজি বুক অফ নেচারের সমস্ত অ্যাক্টিভিটিগুলো কোশ্চেন অ্যান্সার। দেখো, প্রথমে তোমাদের যেটা দিয়েছে আন্ডারলাইন করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভ। ইন্ডিয়া ইজ ইন এ ফ্যাক্ট অপশন এ স্মল পার্ট অফ দি আর্থ সারফেস। সেকেন্ড কোশ্চেন কী আছে তোমাদের? ওয়ান্স আপন এ টাইম দি আর্থ ওয়াজ টু হট। এরপরে আছে ফসিলস আর দি অ্যান্সার কোনটা হবে? দি রিমেন্স অফ ওল্ড লিভিং। এর পিডিএফ তোমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। অ্যাক্টিভিটি 2, নিচের আনসারগুলো তোমাদের উত্তর দিতে হবে। কী আছে? হোয়াট মাস্ট উই ডু নো অ্যাবাউট দি লেট অফ দি ওয়ার্ল্ড। এই জগতের শেষ সম্বন্ধে জানার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউ মাস্ট থিঙ্ক অফ অল কান্ট্রিজ স্টোরি অফ দি ওয়ার্ল্ড। উই মাস্ট রিড দি স্টোরি অফ দি আর্থ ইন বুকস। আমরা গল্প, পৃথিবীর গল্প বই পড়তে পারি। আমাদের সমস্ত দেশের সম্বন্ধে ভাবতে হবে। পৃথিবীটা কত পুরনো? পৃথিবীটা হচ্ছে আমাদের কোটি কোটি বছরের পুরনো। 3 নম্বর কোশ্চেন আছে হু রোমস দি আর্থ আর অ্যারাইভেল অফ দি হিউম্যান বিংস। আমাদের মানুষের আগমনের আগে কারা বিচরণ করতো? না শুধুমাত্র অ্যানিমেল না। এরপর দেখো অ্যাক্টিভিটি 3-এ তোমাদের কী আছে? অ্যাক্টিভিটি 3-এ আছে যে সুইটেবল ওয়ার্ড দিয়ে পূর্ণ করতে হবে। প্রথম হচ্ছে হিস্ট্রি, তারপরটা হবে কান্ট্রি, তারপরটা হবে গ্রো, তারপরটা হবে ইমাজিন, তারপরটা হবে স্টাডি। এরপর দেখো অ্যাক্টিভিটি 4-এ তোমাদেরকে মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে এই ওয়ার্ডগুলো দিয়ে। যেমন ইন্টারেস্টে মিনিংফুল সেন্টেন্স কী হবে? একটা পূজা হ্যাজ এ লট অফ ইন্টারেস্ট ইন পেসের সম্বন্ধে অনেক কিছু ইন্টারেস্ট আছে। এরপর সারফেস, দি সারফেস অফ দি আর্থ কনসিস্ট দি হাইড্রোস্ফিয়ার অ্যান্ড দি লিথোস্ফিয়ার। তারপর ইনহ্যাবিটেটেড দি বাক্য হচ্ছে কি? দি উডস আর ইনহ্যাবিটেড বাই মেনি ওয়াইল্ড অ্যানিম্যাল। এরপর টুগেদার দিয়ে হবে উই এগ্রি টু ওয়ার্ক টুগেদার ইন সায়েন্স। এরপর সায়েন্টিস্ট দিয়ে হবে কি? এপিজে আব্দুল কালাম ওয়াজ এ সায়েন্টিস্ট। এবার ট্রু ফলস এবং তার সাথে একটা সাপোর্টিং সেন্টেন্সেস। তোমাদের এটা কত নম্বর? তোমাদের এটা হচ্ছে অ্যাক্টিভিটি 5। দেখো প্রথমটা হবে কি? ফেয়ারি টেলস আর দি রিচ ইন ইমাজিনেশন। এটা ট্রু বিকজ সাপোর্টিং সেন্টেন্সটা তোমরা দেখে নাও, বিকজ উই ফাইন্ড দি ইম্পসিবল থিংস হ্যাপেনিং ইন ফেয়ারি টেলস। এরপর দেখো উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দি ফার অফ ডে। ফলস। সাপোর্টিং সেন্টেন্স হচ্ছে বিকজ উই ক্যান নো অ্যাবাউট দি ফার অফ ডেজ বাই দি স্টাডি অফ দি রিভার মাউন্টেন ফসিলস। এরপর দেখো দি অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক দি হিন্দি অর ইংলিশ অ্যালফাবেট। এটা ফলস। সাপোর্টিং সেন্টেন্স কী হবে? বিকজ দি অ্যালফাবেট অফ দি নেচার ইজ এভরিথিং উই ফাইন্ড দি নেচার লাইক পেবেলস রিভার ফসিলস। এরপর আছে উই ক্যান লার্ন এ লট অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড ফ্রম দি রিভার্স অ্যান্ড মাউন্টেন্স। ট্রু। সাপোর্টিং সেন্টেন্স আছে কি? বিকজ এভরি রিভার অর মাউন্টেন্স হ্যাজ ইটস ওন স্টোরি। অ্যাক্টিভিটি 6 তোমাদের রয়েছে কমপ্লিট দি ফলোইংস। তোমার টেস্ট থেকে নিয়ে এখানে যে গ্যাসগুলো রয়েছে সেখানে পূর্ণ করতে হবে। তোমরা নিয়ে দেখে নাও, এখানে করা আছে ম্যান ডিড নট এক্সিস্ট ইন ওল্ড টাইমস। তারপর একটা হচ্ছে শুড লার্ন দি আলফাবেট ফার্স্ট। তারপর হচ্ছে অফ এ বিগ রক। তারপর হচ্ছে প্লে অ্যান্ড মেক সেন্ট কাস্টেল। 7 নম্বরটা দেখো। 7 নম্বরটা হচ্ছে স্টেটমেন্টসের সাথে রিজন, কী কারণে এটা ঘটেছিল। ফেয়ারি টেলস নিড নট বি ট্রু।
because they are written out the imagination. A piece of rock looks different prevails because the piece of rocks bigger the water and prevails. তোমরা সেভাবে দেখে নিতে পারো। এরপর অ্যাক্টিভিটি 8 তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কিছু বাক্যের অ্যান্সার দিতে হবে। প্রথমটা হচ্ছে কি হুইচ আর দি থিং অ্যারাউন্ড আস দ্যাট টেলস আস অ্যাবাউট দি আর্থ আর্লি লেল। আমাদের চারপাশের কোন জিনিসগুলি আমাদের পৃথিবীর আদি কাহিনী বলে? সেগুলো কি? রক, মাউন্টেন্স, পেবেল, রিভার, ফসিল, টেলস দি আর্থ আর্লি টেল। এরপরে যে হোয়াই, কেন? ডাজ দি পেবেল হ্যাভ এ স্মুথ সারফেস, কেন একটি নুড়ি মসৃণ পৃষ্ঠ আছে? কারণটা দেখে নাও। বিকজ দি পেবেল রোল ইন দি বটম অফ দি রিভার অ্যান্ড সারফেস বিকাম স্মুথ, কারণ হচ্ছে কি নদীর তলদেশে নুড়ি গড়ি গড়ি যায়, ফলে মিশ্রণটা পৃষ্ঠ হয়ে যায়। এরপর কি আছে হাউ ডাজ দি পেবেল বিকাম জায়েন্ট স্যান্ড, কীভাবে নুড়ি পাথর কাদাবাড়িতে পরিণত হয়? এর কারণ হচ্ছে ক্রমাগত নদীতে গড়িয়ে যাওয়ার জন্য ঘর্ষণের জন্য কাদাবালি পরিণত হয়ে যায়। ওই যে হোয়াট ডাজ দি অথর মিনস দি গ্রেট বুক অফ নেচার, প্রকৃতির মহান বই দ্বারা লেখক কী বললে? অথর মিনস দ্যাট দি নেচার ইজ লাইক এ বুক অফ থিংস ইন আর দি লাইকস অফ পেজ অফ বুক, লেখকের মতে প্রকৃতি একটি বইয়ের মতো এবং এর মধ্যে থাকা জিনিসগুলি সেই বইয়ের পাতার মতো। অ্যাক্টিভিটি 9 তোমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে। রিঅ্যারেঞ্জ তোমার দেখিয়ে দিই, প্রথমটা 2 নম্বর, তারপর 6 নম্বর, তারপর 4 নম্বর, তারপর 1 নম্বর, তারপর 5 নম্বর, তারপর 3 নম্বর। তোমরা দেখে নিতে পারো। অ্যাক্টিভিটি 10 তোমাদের কী আছে? এই কলমের সাথে এই কলমের ম্যাচিং। তাহলে 1 নম্বরটা ম্যাচিং কোথা হয়েছে? 1-এর সাথে 6, 2-এর সাথে 4, 3-এর সাথে 5, 4-এর সাথে 1, 5-এর সাথে 2 এবং 6-এর সাথে 3। তোমরা দেখে নিতে পারো এবং পিডিএফও নিচে আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। অ্যাক্টিভিটি 11 কী আছে? এই যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো তোমাদের এর অপোজিট মিনিং, এই ওয়ার্ডের অপোজিট মিনিং এখানে দেওয়া আছে, এই ওয়ার্ডের অপোজিট মিনিং এখানে তোমাদের দেওয়া আছে, সেইগুলো তোমাদের করতে হবে। দেখো প্রথমে আছে আর্লি, তাহলে আর্লির বিপরীত কী হবে? লেট। তারপর হ্যাপি হবে স্যাড, স্মুথ রাফ, ফাউন্ড লস্ট, সাবস্ট্রাক্ট অ্যাড। অ্যাক্টিভিটি 12 কী আছে? তোমাদের বইয়ে যেটা রয়েছে সেটা দেখবে, এটা হচ্ছে অ্যাপোস্ট্রোফ বসাতে হবে। তাহলে অ্যাপোস্ট্রোফ যেখানে যেখানে দেখো অনারেবলে অ্যাপোস্ট্রোফ বসিয়েছি, তারপর তোমাদের এখানে গার্লসে বসবে, তারপর সাবিনা, আক্রম, এরপর তোমাদের চিলড্রেন, টেগোর। অ্যাপোস্ট্রোফ ছাড়া তোমাদের বই আছে এবং আমাদের যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে অ্যাপোস্ট্রোফ দিয়ে লিখতে হবে। তাহলে তোমরা এটা দেখে নিতে পারো কোথায় কোথায় আমরা অ্যাপোস্ট্রোফ বসিয়ে দিতে পেরেছি। এরপর দেখো 12 কী আছে? ফলোয়িং প্যাসেজ দ্য কনস্ট্যান্ট ওয়ার্ড, তোমার উত্তরটা দেখে নিতে পারো। এরপর 13 কী আছে? দেখো প্রোনাউন, পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউন্স, পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ প্রোনাউন্স। তাহলে আই, মাই, আওয়ার্স, উই, আওয়ার্স, আওয়ার্স, ইউ, ইয়োর্স, ইয়োর্স, হি, হিজ, হিজ, সি, হার, হার্স, ইট, ইটস, দে, দেয়ার, দেয়ার। 13 তোমাদের কী আছে? পসেসিভ প্রোনাউন এবং পসেসিভ অ্যাডজেক্টিভ তোমাদের বসাতে হবে। দেখো বসিয়ে দেওয়া আছে, এখানে মাই বসিয়েছি, এখানে দ্যাট, এখানে হার, এখানে ইয়োর, এখানে আওয়ার। এরপর দেখো তোমাদের একটা লেটার আছে, সেই লেটারটা তোমাদের লিখতে হবে। এই লেটারের ফরম্যাটটাও দেখে নাও। এটা হবে যাকে পাঠাচ্ছ, এটা হবে যাকে পাঠাচ্ছ তার ঠিকানা, এটা হবে তোমার ঠিকানা, যাকে পাঠাচ্ছ তার নামটা দিয়ে শুরু হবে, যেটা সম্বন্ধের ঠিকানা সেটা তোমরা এখানে দেখে নিতে পারো, তোমার নামটা এখানে থাকবে। অ্যাক্টিভিটি 14 একই জিনিস রয়েছে, তোমরা সেইভাবে দেখে নিতে পারো।
এই নিচে পিডিএফের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা গিয়ে দেখে নিতে পারো, পড়ে নিতে পারো। এবং 15 নম্বর তোমাদের যেটা রয়েছে পিকচারটা, এই পিকচারটার সাথে তোমাদের নিচে এর সম্বন্ধে লিখতে হবে। তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এটা একটা ভিলেজ ফেয়ার, গ্রামের মেলা সম্বন্ধে এখানে কত লাইন দেওয়া আছে, তোমরা সেটা পড়ে নিতে পারো।